ओम जय श्री कृष्णचंद्र श्रीमद्भागवत अष्टम स्कंद द्वादश अध्याय बादरायणी उवाच प्रथम भाग ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय विष्णुये मोहिनी स्वरूपे अमृत हई माया कल्पे देवको कराइले पान মায়ামোহী ভগবান একথাই বিপরীত বসারোহী বিশ্বনাথ সকল ভূতগণ মেলে অম্বিকা ঘেনি নিজ কোলে দেখিবা উল্টে গলে হর জহি বিয় মায়ার হর গোবিন্দ মায়া দেখি তো সে আসনে বসাই হরসে পুজিরে উমা হর পারে রম হরসে গর গরে আনন্দে সে হর গৌরী হরসে হস্তে হস্ত ররি সন্তোষ কহি কৃষ্ণ মান বলন্তি মধুর বচন শিরুদ্রবাচ হে দেব দেব জগৎ ব্যাপী হে জন্মে জয় বিশ্বরূপে সর্বশরীরে আত্মারূপে ধনাথ বসু ভাব কল্পে সকল দেহে তো ঈশ্বর ধনাথ ধর্ম নিরাকার জগত আদি মধ্য অন্ত এন তো বলা অনন্ত চরণ কমল হর আশয় মণি জনঙ্কর বিচার হেতু নিরঞ্জন স্থিতি উদয় সঞ্জমেন আত্মার আত্মা জ্ঞান রূপী এনু অশেষ দেহ ব্যাপী সরস্বর এক রূপে দয়া দয়া বিশ্বরূপে ব্রহ্মা হেতু চিদানন্দ অনাদি খণ্ড আদি খণ্ড সমসমু পরিস্থিতি পরম পুরুষ প্রকৃতি যিজন ভয়ন্তিত গতি তদেহে সাধু জন্ম ভক্তি অব্যয় অনন্ত স্বরূপে তুনাথ স্থূল শূন্য ব্যাপী দেবদানব মায়া যেতে তো মায়া বলি এই জগতি তরূপ নয়ায়ন্তী কেহি দোষে আনিবি অবাগেহি জগত স্থিতি জন্ম নাশ ভূতঙ্গরে পরকাশ জীবর বদ মুখ্য বেনি তুনাথ করু মায়া ঘেনি আকাশে জন্মে বায়ু বহে পার্থবতন বহে রেহে হরে কেহি নরে খণ্ডি এমন্ত ঈশ্বর গতি সে বসে চরাচর রেহে গগন রস প্রায় রহে তুই সংসার উপকারী ত্রিগুণ নানা রূপ ধরি যেতে সারিও কিয়া বলতে সে রূপে ঘিলি মতে এ বিশেষ মন্থনে দেব জানবী মনে অমৃত বলতে মন অন্য অন্য তা দেখি দেব দুঃখ মনে ততে চিন্তিলে ধ্যান করি তুনাথ মায়ার উপর হই মোহিনী রূপে ভগবান মহিল সুরঙ্ক মাইন সেই রূপ দেখা অগমতি দেখিয়া গৌরী সমেতে যে রূপ পরম মঙ্গলে মোতার খেলি কুতূহলে শিশু বাচ হেমন্তর মুখ শুনি হসি বলন্তি চক্র পানি সে ভগবান বাজ ও সুরে সুধানে বাবিলে মহিষী দেব কবি কলে মায়া মোহিনীর উপর হরি অসুরে ভয়ে মায়া করি অমৃত দেব গণে দিলি অনসে রূপ সংহরিলে এ ঋতু দেবতারও আসে যেবে মিলিল মোর বাসে সেই রূপ দেখাইবি মহি যেবে সম্ভারি পারু তুহি কামিনী মধ্যে করি মোহ পুরুষকে ধরিব দেহ সে সুখবাজ হেমন্ত কহি ভগবান শরীর করি অন্তর্ধান
রুদ্র চাহান্তির সরিষে গৌরী সঙ্গে প্রিয় বসে আগে যে তেরা উপবনে নানা কুসুম তরুবানে তহি বিয় তারি জগন্নহন রূপ ধরি হস্তে কুণ্ডক সার সোহে যেরূপ জনম নমহে নিত্যম্ভয়ে স্থিত অম্বর কতি মেঘ আত্মসার। ওম জয় শ্রী কৃষ্ণচন্দ্র।